আমি হচ্ছে এই স্টেশনটাতে প্রথম আসলাম, ভুলে চলে আসছি। আমার আসলে এখানে আসার কথা না, কিন্তু এখানে এসে দেখতেছি স্টেশনটা এত সুন্দর। এটা হচ্ছে একটা টানেল বানা স্টেশন। এটার ভিতরে এত সুন্দর আমি জানতাম না। এখানে হঠাৎ করে এই মূর্তিগুলো দেখে আমি ভয়ও পেয়ে গেছিলাম, সত্যি কথা বলতে। দেন ভাবলাম আচ্ছা একটা ভিডিও করে রাখি। মানে এটার স্টেশনটাই আমার কাছে অনেক ভালো লাগছে। পাথর কেটে কেটে পাহাড়ের মধ্যে দিয়ে মনে হয় বানাইছে। সো দিস ইজ অ্যামেজিং। অ্যান্ড এখানে একটা কি হিস্ট্রিও আছে নাকি কি, ও আচ্ছা, আর্ট ট্যুরস ইন দ্য স্টকহোম মেট্রো। ওকে, experience the world's longest art gallery, Thursday and Saturday, June to August. Oh, okay. So art gallery থাকবে, আই মিন স্টেশনের মধ্যেই, আই থিঙ্ক সো।